প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণের লাভবার্ড রয়েছে। বিভিন্ন ধরনের নিউট্রিশনের লাভবার্ড রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তো এই সমস্ত পাখিগুলো সবগুলো একসাথে পাইকারি সেল করা হবে। মিনিমাম ১০ জোড়া সেল করা হবে। আপনারা যারা পাইকারি লাভবার্ড নিতে চান তো স্ক্রিনে যে নম্বরটি রয়েছে 01757321826 এটা হচ্ছে আনিস ভাইয়ের নাম্বার। তো সরাসরি আনিস ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই পাখিগুলো পাইকারি দামে নিতে পারবেন। যারা খুচরা নেবেন তারা এই পাখিগুলোর জন্য কল করবেন না। তো যারা পাইকারি নিতে চান তারাই শুধু একমাত্র এই পাখিগুলোর জন্য কল করতে পারবেন। যারা খুচরা নিতে চান সামনে ভিডিও আসতেছে তো সেগুলো আপনারা খুচরাও চাইলে নিতে পারবেন। এই পাখিগুলো শুধুমাত্র পাইকারির জন্য সেল করা হবে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বাজরিগার পাখি রয়েছে, লাভবার্ড পাখি রয়েছে, জাভা পাখি রয়েছে, আর সেই সাথে এখানে ডায়মন্ড ডাব রয়েছে আর কোকাটেল পাখি আছে। আর এখানে স্পেশাল কিছু বাজরিগার পাখি, ইংলিশ বাজরিগার পাখি রয়েছে। তো আজকে আমি চলে আসছি আনিস ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম আনিস ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি। ভাই আজকে আপনার এখানে নতুন কিছু পাখি আছে আপনার কাছে? ইংলিশ বাজিগার বয়স কতদিন আছে ভাই? ফুল অ্যাডাল্ট। এগুলি সবগুলো কি ছেলে নাকি? এখানে 4 পিস ইংলিশ বাজিগার রয়েছে, সবগুলোই ছেলে। যাদের ছেলে দরকার আছে, মেল দরকার আছে, চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। সবগুলো অ্যাডাল্ট রয়েছে। ভাই কত করে পিস বা জোড়া দাম চাচ্ছেন? যদি কেউ 4টা একসাথে নেন পার পিস 1500 করে পড়বে, তাহলে 6000 টাকা টোটাল 4টা। পার পিস 1500, 3000 টাকা জোড়া, 3 দোকানে 6000 টাকা 4টা। আচ্ছা, যদি কেউ নিতে চান সবগুলো একসাথে 6000 টাকা দাম পড়বে। আর যদি কেউ সবগুলো একসাথে নেন সেই ক্ষেত্রে আরও কিছু স্পেশাল ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। আর যদি এক পিস নেন এক পিসও নিতে পারবেন, 1500 টাকা করে পিস পার পিস পড়বে। আচ্ছা, আর এখানে এক জোড়া ডায়মন্ড রয়েছে আর একটা সিঙ্গেল। এইটা আর এইটা জোড়া ডিম বাচ্চা করে রানিং। কত দাম চাচ্ছেন? 1500 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, আর কোকাটেল পাখিগুলো 6500 টাকা জোড়া রাখতে পারবেন। কি টেম করা নাকি? উপরে ওইটা টেম করা আছে না? বয়স কতদিন আছে ভাই? 4 মাস বয়স। ফুল টেম আপনারা দেখতে পাচ্ছেন। কত দাম চাচ্ছেন এটা? 3500 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, আর নিচে জাবা পাখি আছে 2500 টাকা করে জোড়া। আর নিচে লাভবার্ড এখানে 5500 থেকে 6000 টাকা পর্যন্ত রয়েছে। এই যে জোড়া। আচ্ছা, আর এখানে বাজিগার এগুলো 500 টাকা করে জোড়া। এগুলো কি বাচ্চা? সেমি অ্যাডাল্ট, 3 থেকে 2-3 মাস বয়স। তো এইগুলো 500 টাকা করে দাম চাওয়া হচ্ছে। আর এখানে সবগুলো অ্যাডাল্ট, এখানে সবগুলোই পাখি অ্যাডাল্ট রানিং। তো এইগুলো কত করে জোড়া? 750। তো এখানে সবগুলো রানিং। আজকের পাখিগুলো দেখতে একটু সুন্দর আছে আর তরতাজা দেখা যাচ্ছে, ভালোই ফ্রেশ পাখি আজকের পাখিগুলো। এগুলো 650 টাকা করে দাম চা। কত? 750। 750, এটা কি একদম? আলোচনা সাপেক্ষে আপনারা আরও বেশ কিছু ডিসকাউন্ট নিতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা যদি কেউ পাইকারি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর ভাইয়ের সাথে কীভাবে যোগাযোগ করবেন সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। ভাই আপনার লোকেশনটা একবার বলে দেন। মিরপুর 1, মিরপুর 1 নম্বর হাটের পাশেই। আর ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন। 01757321826। তো এই নাম্বারে যোগাযোগ করলে আপনার লোকেশনে এসে চাইলে পাখিগুলো নিয়ে যেতে পারবেন। আপনি কি হোম ডেলিভারি করে থাকেন ভাই? হোম ডেলিভারি দিতে পারবেন। সেই ক্ষেত্রে কি কোনো চার্জ বা কোনো
আলোচনা সাপেক্ষে হবে। আর মিনিমাম কয় জোড়া হলে আপনি হোম ডেলিভারি দেন? আচ্ছা, বাজরিকা পাখি যদি পাইকারিতে যদি নেন 10 জোড়া বা 20 জোড়া হলে ভাই হোম ডেলিভারি দিতে পারবে। আর কোকাটেল 1 জোড়া নিতে চাইলেই হোম ডেলিভারি দিতে পারবে। আর কোকাটেল যদি 1 জোড়া নেন তাহলেই ভাই হোম ডেলিভারি দিতে পারবে। তো এই ছিল আনিস ভাইয়ের কাছে পাখির কালেকশন। মোবাইল নাম্বারটা একটু বলে দেন। 01757321826।